আসসালামু আলাইকুম সবাইকে বার্ডস এন্ড নেচারের পক্ষ থেকে নতুন একটা পর্বে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটু ওই ভিটামিন ডি এর ব্যবহার দেখাবো, পাখির যে সাপ্লিমেন্ট যে ওইটার উপরে আজকে ভিডিও। আর ওই আমাদের একটা পাখি আবার আজকে একটু আহত হয়েছে, তো সেটাকে একটু আমরা কি ন্যাচারাল ট্রিটমেন্ট কীভাবে দিব সেটাও আজকে একটু করব। আর জাস্ট ওই লাভ বার্ডের একটু হালকা একটু প্রগ্রেস দেখাবো। তো আমার সাথে এই যে আছে জাভেদ। আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিউয়ার্স, এই ভিটামিন ডি এর আসলে কেন এত প্রয়োজন আমি বলতেছি। এক হলো যারা সানলাইট বা রোদে দিতে পারেন পাখি, তাদের জন্য তো রোদ থেকেই পাখি মানে শরীরে অটোমেটিক্যালি রোদের নিচে দিলে ও ভিটামিন ডিটা বডিতে সংগ্রহ করে নেয় পাখি ডাইসা পরে। ভিটামিন ডিটার কারণই হয় কি, পাখিটা ওই যে আমরা যে খাঁচার মধ্যে বিভিন্ন ক্যালসিয়াম বা শাকসবজি দিচ্ছি, এই যে ক্যালসিয়াম খাচ্ছে, এই ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হওয়ার লেগে শরীরে মানে পুরোপুরি ফিট হওয়ার জন্য, পাখিটাও ফিট থাকবে এই জন্য আমরা মানে সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন ডি ব্যবহার করুন। ভিটামিন ডি ব্যবহার করলে রোদ্রে যদি আমরা যারা না দিতে পারি তাদের জন্য আমরা এটাই করতেছি, যে রোদ্রে যেহেতু দিতে পারতেছি না, তাই ভিটামিন ডি ক্যাপসুল বা যাই হোক ভিটামিন ডি এর যে সাপ্লিমেন্ট যা পাওয়া যায় সেটা আমরা খাবারের সাথে মিশিয়ে দিতে পারি অথবা পানির সাথে মিশিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো খাবারের সাথে আজকে আমরা খাবারের সাথে সাধারণত মিশিয়ে দিই। আবার কিছু পাখির বাচ্চাগুলারে যেহেতু অন্যগুলো ব্রিডিংয়ে আছে, সামনে লাভ বার্ড ব্রিডিংয়ে আছে, এই করতে পারি না, বাচ্চাগুলারে আবার সকালবেলা 10টা-11টার দিকে প্রায় 1-1.5 ঘন্টা রোদ্রে দেওয়ার চেষ্টা করি। ওটা আলাদা একটা ভিডিও করে দেখাবো। তো আজকের যে ইটা ছিল ভিটামিন ডি ক্যাপসুল, ওই ইয়েতে জাভেদের কাছে আছে। আপনার ভালো একটা যে কোনো নিয়েন, সমস্যা নেই, ভালো যে কোনো ভালো ক্যাপসুল। তো ওই যে জাভেদের খাবারও আছে, ক্যাপসুলটা বের করে জাভেদ খাবারটা করে দিয়ে দাও। এই আমরা ভিটামিন ডি ব্যবহার করব যেন ক্যালসিয়াম আরও আমরা বিভিন্ন ক্যালসিয়ামের যেগুলো ব্যবহার করি এগুলো শরীরে অ্যাবজর্ব হওয়ার জন্য এক্সট্রা সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন ডি হয়ে যাবে। খাবারের মধ্যে মিক্সারে করা যাবে, দেখি এই খাবারের মধ্যে ওষুধটা একটু করো, সামনে দাও। এই ক্যাপসুল, এই ভিটামিন ডি এর ক্যাপসুল দিছি আমি। যে যেরকম সাপ্লিমেন্ট দেন সমস্যা নেই, মানে ভালো যত ভালো দেওয়া যায়, এটার পরামর্শ হলো ভালো দেওয়া যায়। জাভেদ খাবারটার সাথে মিক্স করছে ভিটামিন একদম পুরা। এই খাবারটাই আমরা দিয়ে দিব, একটু লাভ বার্ডে দিব, যাও জাভেদ। তাহলে হইল আর কি, মানে রোদে দিতে পারতেছি না, ভিটামিন ডি এর অভাবটা এই ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে আমরা পূরণ করতেছি। হ্যাঁ, সুন্দর লাভ বার্ড সব। লাভ বার্ডের ইটা দেখাবো, একটু প্রগ্রেস দেখাইতে পারি না, কারণ কলোনিটা হয়ে গেছে মানে এই যে সব একসাথে, এরা মানে কোথাও একটাই হাত দিলে সব চিল্লা পাল্লা করে মানে সব একদিকে জড়ো হয়ে যায়, মানে কলোনি হিসেবে। আর ওই দেখেন খাবার দাবার, ওই গ্রিন ভেজিটেবল কিছু যে ক্যারট দিছি, গাজর দেখা যায় ওই যে নিচে। তো আমরা একটু লাভ বার্ডের প্রগ্রেসটা একটু একটা জাস্ট এত হয়তো বেশি দেখাইতে পারব না, তো 2-1টার দেখাই। যাবে কী করো, হাড়ি বক্স একটা বের করো লাভ বার্ডের। এই যে একটা এইখানে কাছাকাছি একটা আছে, প্রথম বক্স আছে একটা, এইটা তুমি সামনের দিকে দেখাও। হ্যাঁ, এটা করো, এদিকে আনো। লাভ বার্ডের প্রগ্রেস আসলে দেখাইতে পারি না, কলোনি ছোট হওয়ার কারণে। এবার থেকে কী করবো, তা করো একটু। হ্যাঁ দেখেন, ক্যামেরার সামনে দাও, ভালো করে দাও।
এই বক্সে এটা আমার এক পেয়ারের এবার মাশাআল্লাহ মানে ভালো ব্রিড করছে ওরা। সব মনে হচ্ছে হলুদ লুটিনো রেড আইয়ের মতো বেরোইব। এটা ইয়ার ফিমেলটা ক্রিম কালার ক্রিমিনো আর কি। ওর বাচ্চা কিছু দেখি হলুদ কি হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ ও খাবার দাবার, হ্যাঁ পেটে ভালো খাবার দাবারও আছে, খাচ্ছে ভালো খাওয়াচ্ছে কি আছে। হ্যাঁ এই যে একটা, হ্যাঁ এ হলো 4টা লাভ বার্ডের ওভাবে দেখাইতে পারি না, কিন্তু আজকে একটু মানে সুযোগ পাইলাম যে লাভ বার্ডের একটা প্রগ্রেস দেখাইলাম। এই আমাদের লাভ বার্ডের অবস্থা। এই ভিউয়ার্স মোটামুটি মানে বক্সের প্রায় বক্সেই ডিম বাচ্চা আছে, কিন্তু মানে এই যে কলোনির ভিতরে ঢোকা যায় না, ব্যবস্থা নাই, মানে সব খুব হইচই শুরু করে দেয়। এই জন্য আজকে মানে একটা আপনাদেরকে দেখাই দিলাম। তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছা ভালোই ব্রিড করতেছে এবং খুব কালারফুল। আফ্রিকান এই লাভ বার্ডগুলো দেখেন মানে চমৎকার কালারফুল, মানে এত ভালো লাগে। মানে মনে হয় করি সারাদিন এদের সাথেই কাটাই এমন অবস্থা আর কি। আসলে সময় স্বল্পতা, সময়ের অভাব, আমরা করতে পারি না, সময় দিতে পারি না। তো এই যে বললাম এদেরকে আমি যেভাবে দিই খাবার ভিটামিন ইটি দিয়ে রাখি। আর রাত্রেবেলায় দেখেন বেশিরভাগ সব খাঁচারই মানে অলমোস্ট নাই, পানি নাই, লাইট লাইট মোটামুটি জ্বালানো আছে এগুলোতে। আর ওদিকে তো আমরা দেখিনি, সব ভিডিওতেই বাজিগারের ওদিকে সেট আপ যাবে। এইটাই করো আমার ওই যে আমরা হলুদের একটা আসলে এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। আমার পাখি ওই কিছু মানে মাঝে মাঝে ওই বাজিগার মানে ওরা মারামারি করে ফেলে, মানে এইবার মারামারির বিষয়ে এই মারামারিটা হইলো ইয়ের কারণে, এই মানে বাচ্চাও একটু বড় হয়ে গেছে, আর এরাও মনে করেন করবে আবার ব্রিড করবে। এই জন্য বাচ্চাদেরকে মানে আর হাড়ি মানে কাছাকাছি রাখতে দেবে না। বাচ্চা থাকলে ডিম পারতেও অসুবিধা, ব্রিড করতেও সমস্যা। তো এই হইলো আর কি, মানে আবার একটা পাখি একটু আহত হয়েছে। তো হলুদ লাগাই দিলে, আমরা আগে দেখাইছি আপনাদেরকে, হলুদ লাগাইলে পাখি খুব ভালো থাকে। তো এবারের পাখিটা যাবে একটু ক্যামেরার সামনে, একটু আস্তে আস্তে দিকে দেখাও। এই দেখেন এই যে মাথাটায় কামড়াইছে, মাথাটাকে ওই মাথাটা ওর বাবা মাই কামড়াইছে, আহত করে ফেলছে। তো এটাকে আমরা এখন একটু হলুদ লাগাই দেওয়া যাবে। ওই যে জাভেদ হলুদ লাগাই দিচ্ছে। এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। আমরাও হইলে ওই ঠান্ডা জ্বর হইলে বা অনেক সময় আঘাত পাইলেও কিন্তু আমাদের দেশেও আমরা নিজেদের ক্ষেত্রেও হলুদের এটা করি, মানে ব্যবহার। লাগাই দাও রস খালি দিও না, একটু হলুদের লাগাই দাও। হ্যাঁ ঠিক আছে, কাজে এদিকে আনো, দেখাও একটু। এই যে জাভেদ দেখেন, এই যে একদম হলুদ দিয়ে জাভেদি করে ফেলেছে, পুরা হলদে বানায় ফেলছে। হলুদ চকচক হয়ে গেছে। এই দেখেন এখনও আঘাতেরও আসলেই পায়, মানে রসটা ওর খুব ইয়েতে ধরে, এই জন্য লাগাইতে দেয় না, খুব ধরে। তো এই জন্য ও করে আর কি, মানে ছটফট করে লাগাইতে দেয় না। তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে পাখি প্রায় অলমোস্ট 50% সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, যাবে রাই খাতা ওটা, ওটা আলাদা রাখছি। ওরা একটু হ্যান্ড ফিডিং দিই তো এখন, যেহেতু বাবা মা খাওয়াচ্ছে না, তো হ্যাঁ একটু হ্যান্ড ফিডিং দিতে হয়। তো এই আর বাকি পাখির অবস্থা এদিকে আবার দেখি। এই যে আফ্রিকান লাভবার্ড, ভেরি কালারফুল। ওদের আমার এটা এখানে প্রথম ব্রিড। আমি মানে এই সেট আপটা আমি তো বাজারে দিয়েই শুরু করছি। এটা প্রথম, মানে ওদের এইবার যে ব্রিড করলো প্রথম ব্রিড। কিছু বাচ্চা পাইছি, এখন পর্যন্ত করি নাই, একটু সেলফও হয়েছে, নিজে খাওয়া শিখছে, এখনও ওদেরকে সেল করি নাই। তো আরেকটু দেখতেছি আর কি, আরেকটু ভালো হইলে তারপরেই করে দেবো।
তো ভিউয়ার্স আজকের ভিডিও এখানেই শেষ করছি।